খোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ হয়ে বেড়ায় ঘরেরও বাহিরে। আসো ছোট্ট একটা গান করি, যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দিবে কপাল ভরে। ভয় নেই, আছি আমি পাশে, হাতখানা ধরে আছি হেসে, বলে দে আমার মাথা তোমার। অন্ধকার রাত্রি চুপচাপ সোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমে। হাতে রেখে হাত দেখে ঘুরি, বসে অপেক্ষা করি, কবে হবে কাল ফুটবে সকাল। আয় ঘুম বন্ধে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ বাবা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে দীপ যাবে, যাতে কিছু আলোকিত হয়, সে যাবে ভয় না পায়। উড়িয়ায় তার দুই হাত ধরে নিয়ে যা, স্বপ্নের খেলা ঘরে যেথা মিলবে তার সুখের ঠিকানায়। তারা দল ছুটে আই এইখানে, তার ঘুমখানা যাতে না ভাঙে, তাই নিয়ে যা তাকে স্বর্গের বিছানায়। যদি দেখো সে তা আমায় বসে গান তোমায় শোনায়, তুমি